হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। বরাবরের মতো আজকেও খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত কার্যকরী একটা সিরাপ নিয়ে আলোচনা করব। আজকের সেই সিরাপটা হচ্ছে যে, যারা দীর্ঘদিন কাশতেছেন, দীর্ঘদিন যাদের বুকে কফ জমে আছে, বুকে কফ জমাট বেঁধে আছে, অনেক ধরনের অ্যান্টিবায়োটিক, অনেক ধরনের ডাক্তার দেখিয়ে, অনেক ধরনের কাশি সিরাপ খাওয়ার পরেও আপনার কাশি এবং বুকে কফ জমে থাকার মতো এরকম পরিস্থিতিতে আপনি আছেন, আপনি কোনো সুস্থ হচ্ছেন না, তাদের জন্য আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ সিরাপ নিয়ে আসছি। এটা খুব কার্যকরী একটা সিরাপ। সেই সিরাপটা হচ্ছে যে আপনাদের অ্যাসপ্রোসফট। অ্যাসপ্রোসফটটা হচ্ছে যে আপনার ইনসেপ্টা কোম্পানির। এটা আপনি অ্যাসপ্রোসফট যে কোনো ফার্মেসিতে গেলে পাবেন। অ্যাসপ্রোসফট সিরাপটা হচ্ছে আপনার 2 চামচ করে দিন 2 বার সেবন করুন। মাত্র 3 দিন সেবন করুন, ইনশাল্লাহ আপনার কাশি কফ সব কিছু কমে যাবে। আরও এই সিরাপটা মূলত হচ্ছে আপনার পাউডার ফর সাসপেনশন। পাউডার ফর সাসপেনশন হচ্ছে যে আপনার এই সিরাপটা নেওয়ার পর আপনি এটা ফুটানো পানি ঠান্ডা করে এটা মিক্স করতে হবে। এটাতে মিক্স করার পরে আপনি এটা 2 চামচ করে দিন 2 বার 7 দিন সেবন করুন। ইনশাল্লাহ আপনার কফ কাশি, দীর্ঘদিন বুকে কফ জমাট বাঁধা কফ, ইনশাল্লাহ ওটা থেকে আপনি রেহাই পাবেন আশা করছি। আরও কিছু জানতে চাইলে বিস্তারিত আমাদের সঙ্গে থাকুন।